ছাড়ো ছাড়ো এবার ছাড়ো। ওরে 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 ও আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও অ্যান্ড টুডেজ ভিডিও আই উইল লুক ফর সাম Avengers Spider-Man toys and equipments and I have found a Spider-Man mask এবং এটি একটি স্পাইডারম্যান মাস্ক, চমৎকার একটি রিয়েলিস্টিক স্পাইডারম্যান মাস্ক এবং এটিকে আমি ঝুড়িতে রেখে দিচ্ছি অ্যান্ড আই হ্যাভ দিস বাস্কেট and I will find some guns and equipments and I will keep them here. And this time I have found a Spider-Man gun. আমি পেয়েছি একটি স্পাইডারম্যান গান, চমৎকার একটি স্পাইডারম্যান গান। এবং এখন আমি আরও খুঁজবো গাইস, আমি অনেকক্ষণ ধরে কিন্তু খুঁজবো এবং পেয়ে গেলাম একটি গ্রেনেড, চমৎকার একটি গ্রেনেড। চলো বন্ধুরা আমরা আরও খুঁজি এবং নাও আই হ্যাভ ফাউন্ড আ কার অ্যান্ড ইটস আ স্পাইডারম্যান কার। ওয়াও, সুপার অসম স্পাইডারম্যান কার। বিউটিফুল কার, ওয়াও। এবং এটিকেও আমি এখন রেখে দিব এবং আমি আরও খুঁজবো গাইস। আই এম লুকিং ফর মোর ইন্টারেস্টিং টয়স। Here is a look. Here is a mask and it's a Venom mask. Whoa, Venom mask. Multiple masks. এবং এদেরকেও রেখে দিলাম এবং আমি আরও খুঁজবো। লেটস ফাইন্ড মোর অ্যান্ড আই এম লুকিং ফর মোর অ্যান্ড ইয়েস, এটা কি ওয়াও, হোয়াট ইজ দ্যাট? আ বিউটিফুল আয়রন ম্যান হ্যান্ড। ওয়াও, আয়রন হ্যান্ড, রিয়েলিস্টিক, too much realistic. Wow, it has lights guys. How's that guys, how's that? Let's find more. What is that? Wow, একটি ড্রাগন পিস্তল গাইস, চমৎকার একটি গান। এটিকেও রেখে দিলাম এবং খুঁজবো আরও। চলো খুঁজি। এটা কি? ওয়াও, এটি একটি থর বান্ডেল গাইস, থর ফুল বান্ডেল, চমৎকার একটি থর বান্ডেল। ওয়াও, তোমরা কি এত সুন্দর বান্ডেল কখনো দেখেছো? হাউস দ্যাট গাইস? টেল মি ইন দ্য কমেন্ট। আ বিউটিফুল থর বান্ডেল। লেটস ফাইন্ড মোর। What is that? Wow! It's a stroke of this sniper rifle. Wow! Beautiful sniper rifle. And I am attaching the stroke to this sniper rifle. What is that? A scope. A 8x scope. Let's attach this scope to this gun. Wow! And আমি কিন্তু স্কোপটিকে গানের সাথে অ্যাটাচ করে নিলাম। এখন আমি পেয়েছি একটি ম্যাগাজিন এবং আমি এই ম্যাগাজিনটাকে কিন্তু অ্যাটাচ করে নিব এবং অ্যাটাচ করে নিয়েছি গাইস। ওয়াও, লুক অ্যাট দ্যাট জায়ান্ট স্নাইপার রাইফেল। এবং এখন যেটা পেলাম সেটার নাম 4 গ্রিপ এবং গ্রিপটা আমি লাগিয়ে নিব। And I am attaching the grip to this awesome sniper rifle. Yes. And এটাকেও আমি আমার সাথে নিয়ে নিব এবং গাইস চলো আমরা এখন কি পেলাম সেগুলো তোমাদেরকে সাজিয়ে দেখাই।
ওকে, যেতে যেতে কিন্তু আমি একটি একটি হ্যান্ডকাপ পেয়ে গেলাম। ওয়াও, হ্যান্ডকাপ। ওকে, হ্যান্ডকাফটিও নিয়ে নিব এবং আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাব, কারণ আমার কিন্তু দেখাতে হবে সবগুলো টয়েস ইকুইপমেন্টস তোমাদেরকে সাজিয়ে। কিন্তু এটা কি? এটা একটি আনরিয়েলিস্টিক স্পাইডারম্যান মাস্ক। এরকম কালারের কিন্তু কোনো স্পাইডারম্যান হয়ই না। সো আমরা কিন্তু ভিন্ন কালারের একটি মাস্ক পেলাম, এবং একটি নয় একাধিক মাস্ক, এবং এগুলো কিন্তু আমি নিয়ে নিব এবং আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি গাইস। দেখি সামনে আর কিছু পাই কিনা। ইয়েস, আমি পেয়ে গেলাম একটি সফট বুলেট গান। ওয়াও, স্পাইডারম্যান সফট বুলেট গান, বিউটিফুল। এবং এটিকেও নিয়ে নিচ্ছি। লেটস ফাইন্ড মোর, লেটস লুক ফর মোর। Okay, we have another gun. We have found another gun, and this one is a thunder gun. Thunder gun. Wow. Great. এখন কি পেলাম আমরা এটা? Wow, Spider-Man car. Spider-Man car. Different colors on the both side. ছাড়ো ছাড়ো, এবার ছাড়ো ছাড়ো। ওয়াও, কি করছে এটা? চমৎকার একটি কার। এবং আমরা পেয়ে গেলাম অসংখ্য গানস অ্যান্ড ইকুইপমেন্টস। এখন বন্ধুরা, আমি তোমাদেরকে যা যা পেলাম তা কিন্তু সাজিয়ে দেখাবো। সো গাইস, দেখতে থাকো শেষ পর্যন্ত। So guys, we have arranged all the guns and equipments again to show you guys. That's all for today guys. See you in the next video. Till then, bye bye. Subscribe to my channel.